শব্দ করছে ভিতরে কি আছে ভাই? এটার ভিতরে আসলে ছোট্ট একটা হেক্স নাট, আমি দেখিয়ে দেই। এই যে এরকম একটা ছোট্ট হেক্স নাট, এটা এই বেলুনের ভিতরে ঢুকানো। তো আমি যখন বেলুনটাকে এইভাবে নাড়া দেই, দেখো এরকম সাউন্ড তৈরি হয়, কারণ হেক্স নাটটা ভিতরে ঘুরছে এবং ভাইব্রেশন হচ্ছে। আমি গেসিং হ্যাঁ, হেক্স নাটটা যখন ভিতরে জোরে ঘুরতে থাকে তখন এই বেলুনের দেয়ালের গায়ে বারে বারে ধাক্কা দেয়। তাহলে সাউন্ডকে আমরা কিভাবে ডিফাইন করব? আচ্ছা, এই যে বারে বারে ধাক্কা দিচ্ছে, ধাক্কা দেওয়ার ফলে একটা কম্পন তৈরি হচ্ছে, ভাইব্রেশন তৈরি হচ্ছে। এই ভাইব্রেশনটা যদি সেকেন্ডে 20 বারের চেয়ে বেশি হয়, তাহলে আমরা হচ্ছে কানে শুনতে পাই। আর সর্বোচ্চ 20,000 পর্যন্ত আমরা শুনতে পাই। তো সেকেন্ডে একটা ভাইব্রেশনকে বলে 1 হার্টজ, তাহলে হচ্ছে আমরা 20 হার্টজ থেকে 20,000 হার্টজ পর্যন্ত শুনতে পাই। তুমি নিজেও এটা ট্রাই করে দেখতে পারো, দেখো তুমি সাউন্ডটা তৈরি করতে পারো কিনা। আমি কখনো ভাবিনি যে বেলুনও বিকট শব্দ করতে পারে। হ্যাঁ, সো এই বেলুনটা এই শব্দ করার কারণ হচ্ছে হেক্স নাটটা ভিতরে ঘুরে। তুমি যত জোরে ঘোরাবে তত হচ্ছে বেশি ফ্রিকোয়েন্সির সাউন্ড তৈরি হবে। আচ্ছা, কিন্তু আমরা কি সকল ফ্রিকোয়েন্সি কি সাউন্ড বানায় বা সাউন্ড এক্সট্রাক্ট করে? অ্যাকচুয়ালি হচ্ছে ওই যে একটু আগে বললাম যে আমরা মানুষ হিসেবে হচ্ছে 20 থেকে 20,000 হার্টজ পর্যন্ত শুনতে পাই। অনেক প্রাণী আছে তার চেয়ে বেশিও শুনতে পায়। কাজেই তুমি যদি 20,000 হার্টজের চেয়ে বেশি শব্দ করো, বেশি ফ্রিকোয়েন্সির শব্দ করো, তখন আমরা শুনবো না। কিন্তু কুকুর কিন্তু ঠিকই শুনতে পাবে, বিড়াল শুনতে পাবে, বাদুড় ওরা শুনতে পাবে। আচ্ছা, সো এক একটা প্রাণী এক এক রকম করে শুনতে পায়। ভাইয়া, আমরা যদি হেক্স নাটটা একটু বড় সাইজের নিতাম তাহলে কি হতো? এইখানে এই হেক্স নাটটা, এই যে দেখো একটা ছোট একটা বড়, আমরা যদি ছোটটা দিয়ে করি হায়ার ফ্রিকোয়েন্সি তৈরি হবে, তার মানে তীক্ষ্ণ শব্দ তৈরি হবে। আর যদি বড় হেক্স নাট ইউজ করি তাহলে লো ফ্রিকোয়েন্সি বা একটু ভারী শব্দ হবে। কারণ এটা ছোট, তো এটা হচ্ছে তাড়াতাড়ি ঘুরে যায়, পুরো একটা ঘূর্ণন সম্পন্ন করতে পারে তাড়াতাড়ি। সো বেশি বেশি বাড়ি খাচ্ছে, বেশি বেশি কম্পন, তাই হাই ফ্রিকোয়েন্সি, আর এটা লো ফ্রিকোয়েন্সি। বুঝতে পেরেছি। তো এখন সাউন্ড যে ভাইব্রেশন, এটা তো দেখা যাচ্ছে না, তাই না? ভাইব্রেশন তো একদম ইনভিজিবল। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি না খালি চোখে যে এই বেলুনটা যে কাঁপছে। সো সেই ভাইব্রেশনটা দেখানোর জন্য আমাদের নেক্সট এক্সপেরিমেন্ট। সো এখানে আমাদের একটা বড় বিকার লাগবে। এই বিকারের ভিতরে আমি একটা ব্লুটুথ স্পিকার রেখে দিচ্ছি সাউন্ড তৈরি করার জন্য। আমি এটা অন করে নিলাম, আমি এটা এর ভিতরে রেখে দিলাম। তো এখন আমি যদি আমার মোবাইলটা ইউজ করি, আমি মোবাইল দিয়ে এখানে হচ্ছে সাউন্ড তৈরি করতে পারবো। ওকে, তো দেখো আমি মোবাইল দিয়ে এখানে প্রথমে একটা সাউন্ড প্লে করি, শুনতে পাচ্ছ সাউন্ডটা? সো এটা যে ভাইব্রেশন, সেটা আমি কিভাবে তোমাকে দেখাবো। আমি এরকম পাতলা, হ্যাঁ, একটা সেলোফেন পেপার, এর উপরে হচ্ছে আমি একদম আটো করে বসিয়ে দিব। সো একদম টান টান করে বসাতে হবে, যত বেশি পারা যায় টান টান করে। ভাইয়া, কারো বাসায় যদি সেলোফেন পেপার না থাকে তাহলে সেলোফেন পেপার না থাকলে তুমি চাইলে এই বেলুনের যে রাবার, এটাও ইউজ করতে পারো। একটা বেলুন কেটে নিয়ে তারপর টাইট করে বসিয়ে দিতে পারো। সো এখানে যে ভাইব্রেশন তৈরি হচ্ছে, সেটাই বা আমি এখন তোমাকে কিভাবে বুঝাবো? তার জন্য আমরা এই পর্দার উপরে ডাল, এটা ডাল, সো আমি চাল ডাল যে কোনো কিছুই দিতে পারি। তার মানে ছোট ছোট কিছু হলেই চলবে, যেটা হচ্ছে এর উপরে মুভমেন্টটা বোঝানোর জন্য। পড়ে যাবে আশেপাশে, সো একটু মেসি হয়ে যাবে, বাট তুমি দেখে বুঝতে পারবে। রেডি? তাহলে আমি সাউন্ড করলে দেখবে এই ডালগুলো কিভাবে একদম লাফ দিয়ে এখান থেকে উপরে উঠে যায়। রেডি? 1 2 3। দেখতে পাচ্ছো পুরো সরে যাচ্ছে, একটু সরে যাচ্ছে বা কেঁপে যাচ্ছে, এখনো লাফ দেয়নি। এবার আমি সাউন্ডটা বাড়াবো এবং দেখো সাউন্ড বাড়ানোর ফলে কত জোরে লাফ দেয়। আচ্ছা, আমি ফ্রিকোয়েন্সিটা 600 হার্টজ রেখেছিলাম, আমি ফ্রিকোয়েন্সিটা একটু চেঞ্জ করে নিচ্ছি, এখন 350 দিচ্ছি। আচ্ছা, আর আমি সাউন্ডটা একটু বাড়িয়ে নিচ্ছি, তাহলে দেখো এবার কি হয়। এই যে লাফায় একদম পড়ে যাচ্ছে, লাফিয়ে চলে যাচ্ছে। তো আমি উপরে আরো দিতে পারি, থাকছেই না, এই যে লাফালাফি করছে এটাই। সো আমি এখানে যত বেশি সাউন্ড তৈরি করব, ওরা তত বেশি জোরে লাফাবে। তো তুমি এখন চাইলে এটা একটু করে দেখতে পারো, যে আমি এটাকে আরেকটু টান করে দিলাম, তুমি এর উপরে আরো কতগুলো ডালের দানা দিয়ে দাও, আমি আবার সাউন্ডটা তৈরি করি, দেখো কি হয়। রেডি? আমি আবার সাউন্ডটা দিচ্ছি, দেখো এগুলো লাফ দিয়ে সরে যাবে। কি মজা লাগছে দেখতে এই পুরো জিনিসটা। দেখতে পাচ্ছ, একটাও কিন্তু আর থাকলো না, সব কিন্তু চলে গেল, পুরাটাই পড়ে গেছে। সো এই যে ওরা যে ধাক্কা খেয়ে চলে যাচ্ছে, বিকজ এটা হচ্ছে ভাইব্রেশন।